The last class we discussed about the topic discussion, and we gave the Cox's wager, and I think that today you will say very well about the Cox's wager. So first of all, I ask who want to say in first, willingly, who want to say in first about Cox's wager? The Onik Shah, do you hear me, please? Yes, sir. Okay, you say about Cox's wager. Thank you, sir. Good evening, everybody. Hope you're fine. I'm also well. I'm Onik Shanila speaking. I'm so happy to get a chance about say something. Please take it easy if any of your mistake. Today our topic discussion is about Cox's wager. So let's begin. Cox's Bazar is the largest CBS in the world. Cox's Bazar is the district which is famous for largest unbroken sandy CBS. It is the wonderful and very gorgeous gorgeous CBS. Gorgeous sea beast. There are many points. There are many visitors come here from its natural beauties. The Cox's Bazar started as a small port and. As a small port, there are many tourists. There are many tourists come here from this beach. The Labuni Point is the most tourist spot in Cox's Bazar. It is very populous sea beach, and it is 18 kilometers south of Cox's Bazar. It is very beautiful with its green hill, refreshing green hills and waterfalls. Labuni sea beach is the most and main sea beach in main town. Many people come here. Onik, can you hear me, please, Onik? Yes, sir. Okay, thank you. Thank you so much. Okay, now is the questionnaire session. Why Cox's Bazar is different from another sea beach in Bangladesh? This sea beach is 120 kilometer long. It is largest sea beach and any other sea beach. Any other CBs. Okay, what do you think government should look after this CBs properly for inviting the tourists from abroad side? Our government should look after this CBs for invite the tourists? তুমি কি মনে করো আমার গভর্নমেন্টের এই সিবিস লুক আফটার মানে দেখাশোনা করা উচিত কিনা বিদেশি টুরিস্টদেরকে আমন্ত্রণ করার জন্য ইনভাইট করার জন্য অফ কোর্স স্যার দিস ইজ দ্য মেইন পয়েন্ট ফর আর্নিং মানি দি ফরেস্ট the tourist
Okay, nice. Onisha, thank you. Thank you so much. Thank you. Now I would like to Shubho. Shubho brother, can you hear me, please? Yes, sir. Okay, you say about the Cox's Bazar. And you please open your video. Sir, Amrato, sir. Cox's Bazar, in the sea beach, Cox's Bazar is a sea beach in the world. It is biggest sea beach in the world. It is very, there are very beautiful place. there are very beautiful place. Home and abroad visit there. It is also an interesting tour, interesting for the tourist. Their environment is very charming and very nice. Okay. Do you want to go Cox's Bazar? Sir, yes, sir. Okay. I want to go. Why? Why you want to go? I want to go go there because their place is very beautiful. It is a fascinating place. There are fascinating place. It's okay. Sorry. Okay, nice. Thank you. Thank you so much. Then Abjal Shahid. Abjal Shahid bhai, can you hear me, please? Yes, sir. Okay, open your video and say about the Cox's Bazar. Cox's Bazar is longest sea beach in the world. Video tech turn kora jabe na? Yes. Cox's Bazar is the longest sea beach in the world. Many tourists from all over the world. Sorry, sir, I wanted to polish. Many tourists from all over the world and all over the world come here to visit. I never went to Cox's Bazar, but I hope go to Cox's Bazar. Cox's Bazar is too many in the problem is Cox's Bazar. One is Rohingya and another is Yava. Okay, carry on. Hey, no problem. Okay, thank you. Thank you so much. Amrajo Sarwar Khan. Sarwar bhai. Brother, can you hear me, please? Thank you. Yes, sir. Okay, you say about Cox's Bazar. Thank you, sir. Okay, no problem. No problem. Okay, sir. Only at Cox's Bazar. Cox's Bazar sea beach in the largest sea beach in the world. It is situation at the shore of the Boy the Bengali, to the most southern part of our country. So Cox's Bazar is 120 kilometers long. Every year many tourists come here from home and about the enjoy. It is national beautiful. Everyone has a fascination fascination to visit Cox's Bazar. They are a beautiful place. Cox's Bazar sea beach. The enjoy for the sea beach people. Sorry. Okay, Sarar, did you ever go to Cox's Bazar? Yes. Did you ever go to Cox's Bazar?
তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? Did you ever go to কক্সবাজার? No, sir. Okay, now. ঠিক আছে, থ্যাংক ইউ। Next, Roxana Laila. Roxana, can you hear me, please? Roxana, can you hear me? জি স্যার, শুনতে পাচ্ছি। Okay, open your video and say about the কক্সবাজার. There are many beautiful places in the Bangladesh. Cox's Bazar is the most beautiful place of them. Cox's Bazar is famous for its long, natural, unbroken sea beach, which stretches more than 120 kilometers. The entire beach is a stretch of golden sandy sea beach, which is reachable by motorbike. Cox's Bazar is also known by the name of Panua, which translates literally as yellow flower. Another old name was Palonki. The modern Cox's Bazar drivers derives its name from caption Hiram Cox, and officer of the British East India Company, a superintendent Palonki outpost. Our government should look after its environment or give the tourist most comfortness and take care about its cleanliness for the tourist health and also aquatic animal. This is the questionnaire session. There are many tourist spot in Bangladesh. Why most of the people want to go Cox's Bazar? Because it's there are many tourist spot in Bangladesh, right? So why most of the people want to go in Cox's Bazar? সাগরের সাথে নিরিবিলি পরিবেশের জন্য হইতে পারে স্যার। নিরিবিলি পরিবেশ, আচ্ছা। দ্য সেকেন্ড কোশ্চেন ইজ দ্যাট হাউ মেনি টাইমস ডু গো টু কক্সবাজার? ই ডিডন্ট গো? নো স্যার। ওকে, থ্যাংক ইউ সো মাচ। ওকে, নাও দ্য Umar Farooq, brother. Umar Farooq, brother, can you hear me, please? Open your video and say about the Cox's Bazar. Assalam. My discuss topic is Cox's Bazar. Cox's Bazar is the largest city in our country. There are many people every year there are many people visiting in our Cox's Bazar. There are many people, a lot of money in this Cox's Bazar. Cox's Bazar is a very beautiful place in our country. Cox's Bazar is situated the Bangla. Cox's Bazar 120 kilometers long. There are many people collected to sell. I will go to today and tomorrow in our family visiting Cox's Bazar.
sir. Hello. Officer, that's all, sir. Or my, this is the questionnaire session. Okay, how many times did you go to Cox's Bazar? At first, I go to Cox's Bazar for one. How many times? Kotobar giyechen? Cox's Bazar kotobar giyechen? How many times did you go to Cox's Bazar? I go to Cox's Bazar one time. Why do you think that most of the people want to go Cox's Bazar? Why most of the people want to go Cox's Bazar? Why? What's your opinion? Because of it is a very beautiful place in our country. Many people in our mind it is. And our family enjoy. I go to Cox's Bazar in 2025 in our staff and our in my office staff. I go to Cox's Bazar. Okay, Omar bhai, thank you so much. Then the Farid Bepari, brother, can you hear me, please? Farid Bepari, please open your video and say why Cox's Bazar is very important. You say about Cox's Bazar. Assalamu alaikum. Wa salam. I am trying to speak about the discussion of Cox's Bazar. Cox's Bazar is famous for long natural sandy beach. Cox's Bazar sea beach is located at Cox's Bazar in Bangladesh. Cox's Bazar sea beach is the longest sea beach in the world, 120 kilometers long. I went to Cox's Bazar two times, exactly 14 years from now. Cox's Bazar is the most attractive tourist spot for Bangladesh. And it is called Cox's Bazar tourist spot, capital of tourist spots of Cox's Bazar. There is many hotel, resort, motel, and etc. I like it very much. Because when I go to Cox's Bazar, then I am watching sunset in Inani Beach Center. So I am happy, and I hope I will be go to Cox's Bazar next time. Thank you, sir. Okay, how many times do you want to go Cox's Bazar in your life? How many times? How many times do you want to go Cox's Bazar? Koto bar jete chai? Cox's Bazar sea beach not only beautiful, it is our tourist spot. You and me or everybody should have go to Cox's Bazar. His mind is freshness no depression. His
I appears that. Okay, good, nice. Farid Bepari, thank you so much. Then the Amjad Hussain. Amjad bhai, can you hear me, please? Yes, sir, hearing. Okay, open your video and say about Cox's Bazar. Sorry, sir, today I'm not ready to give the answer. Hopefully, next class, we'll continue. Okay, no problem. Then the Ratri, Apu, can you hear me, please? Yes, sir. Okay, you say about Cox's Bazar. Cox's Bazar is the longest sea beach in the world. It is situated in division of Chittagong. It's famous because of its fascination. Many people gone there. They like to travel. How many times did you go to Cox's Bazar? How many times did you go to Cox's Bazar? I don't go there. Okay, you don't go there. Why? People feel proud for Cox's Bazar, but you didn't go. Why? Inshallah, one day I will go there. Okay. The second question is that why do you think that most of the people want to go Cox's Bazar? Because the natural beauty. Okay. Thank you so much. Then Romana, can you hear me? Yes, sir. Assalamu alaikum. Okay, open your video and say about the Cox's Bazar. Thanks for giving me chance. My topic is Cox's Bazar. And Cox's Bazar is a town on the southeast coast of Bangladesh, and it is the famous mostly for its long natural sand breeze, and it is known for its very long and sand beach front upon stretching from sea beach in the north to Atoll Breeze in the south, Agmeda Sinmot, and monastery is home to the browsing streets and the country soldier Bodo manuscript south of the town. The tropical rainforest of the Himachari National Park and waterfalls and many birds, not see tourist breed on the nearby Sonidia Islam. And another old name was the Potanga. It has one of the longest series in the world. That's the finish. Okay. How many times did you go to Cox's Bazar? আমি কোশ্চেন করছি কি হাউ মেনি টাইমস ডিড ইউ গো টু কক্সবাজার, তুমি কতবার কক্সবাজারে গিয়েছিলে, রাইট? ডিড দিয়ে মানে পাস্ট টেন্স দিয়ে, তাহলে অ্যানসারটাও করতে হবে পাস্ট টেন্স দিয়ে। আমি যাইনি, ঠিক আছে? ওকে, থ্যাংক ইউ সো মাচ। আফজাল শাহেদ ভাই বলেছি খালি 3-1। খালিদ ভাইয়া শুনতে পাচ্ছি? Yes, sir, I can hear you. Okay, খালিদ brother, can you open your video, please? Yes, sir. Okay, you say about Cox's Bazar. Cox's Bazar good evening. I hope all are well by the grace of Allah. At first, I'd like to thank my respected sir that he have given opportunity to tell about my favorite location, also my favorite topic. Now I am going to discuss about it. The Cox's Bazar is the largest
sea beach? No, sir. Sir, Shumadai? Yes, yes. The Cox Bazar is the largest sea beach in the world. It is located a shore of Bay of Bengal of southern of part of our country. Every day, many tourists come here from home and abroad for observe natural beauty. Also, can be observed from here. The skin of sunrise and sunset. I was not prepared for telling about this. I asked the question to you. You give the answer. Sir. Okay. How many times did you go to Cox's Bazar? Sir, I don't go there. Okay. The second question is that why most of the people want to go Cox's Bazar? Sir, most of the people come Cox's Bazar for observe natural beauty, also the skin of sunrise. And why not Kuakata? Kuakata also is the natural beauty, have the big series. Why most of the people want to go Cox's Bazar? Why not Kuakata? Also, Kuakata is a more observed place for scene of skin for observe sunrise and sunset. Also, Kuakata is the most important place for observe beach. Also, more people come to sea beach to collect sea shells, pearls, etc. Also, okay. Come here. Also, a lot of people observe. They are very observed to work on sand. Work on sand. So that Balurupur the hotter thing. Okay. The most of the people want. Most of the people like to work on the sand. ঠিক আছে ওকে আমাদের কিন্তু রেকর্ডিং হচ্ছে আপনি যে খালি গায়ে আছেন আপনারা কিন্তু দেখা গেছে যে পুরো ইউটিউবে চলে যাবেন আপনি কিন্তু পুরো ইউটিউবে ভাইরাল হয়ে যাবেন আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ খালিদ দা থ্যাংক ইউ সো মাচ আমরা যেতে চাই হলো সারওয়ার খান সারওয়ার কি বলেছি ব্রাদার সারওয়ার খান জি স্যার বলেছি ওকে প্রিতুল প্রিতুল ব্রাদার ক্যান ইউ হিয়ার মি প্লিজ প্রিতুল জি স্যার ওকে প্রিতুল ইউ ওপেন ইওর ভিডিও এন্ড সে অ্যাবাউট দ্য কক্স বাজার স্যার আমি কি বলি হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে নো প্রবলেম কক্স বাজার ইজ এ টাউন অন দ্য সাউথ ইস্ট কোস্ট অফ বাংলাদেশ ইটস নোন ফর ইটস ভেরি লং স্যান্ডি beach front stretching from sea beach in the north to Kalaburi beach in the south শুনতে পাচ্ছি আরেকটু মাউথটা একটু মুখের কাছে নিয়ে বলেন it is famous mostly for its long natural sandy beach it is located 115 kilometers south of the city of Chittagong, Cox's Bazar is also known by the name which translated literally as yellow flower. It is famous for having the world's longest natural sea beaches and the city derived its name from Captain Hiram Cox's army. Officers serve British India. It is the tourist capital of Bangladesh. A number. Mute hai gesen. ঠিক আছে. Of tourist visits, Cox's Bazar is enjoy their leisure in the city. Cox's Bazar is Bangladesh is the world's longest natural sea beach and a popular tourist destination in the country. Cox's Bazar is famous for its long and natural sandy sea beach. Masood Hussain, managing director of Bengal, told the Independent, "My personal information is that around 65 lakh tourists move across country every year. Thank you, sir." Okay, nice. Thank you.
Anybody else? Arkeo baki ache, please. Okay, no. অনেক বেশি ধন্যবাদ আগামী কালকের জন্য আগামী কালকে নেক্সট ক্লাসের জন্য আমার নেক্সট হোমওয়ার্ক থাকবে অ্যাবাউট সেন্ট মার্টিন আগামী ক্লাসের জন্য আমাদের হোমওয়ার্ক থাকবে টপিক ডিসকাশন অ্যাবাউট সেন্ট মার্টিন আগামী ক্লাসের জন্য টপিক ডিসকাশন থাকবে আমরা কি শুনতে পাচ্ছি প্লিজ জি স্যার ওকে নাইস আজকের ক্লাসটা আমরা ব্যতিক্রম ধর্মীতে নিব গদবাদা যেভাবে নিচ্ছি ওটা না একটু আজকের ক্লাসটা ডিফারেন্ট হইতে নিব আজকে থাকবে কোশ্চেনিয়ার সেশন এবং থাকবে অ্যানসার সেশন আমি কোশ্চেন করব আপনারা অ্যানসার করবেন এবং দেখা গেছে যে এটা নিয়ে আমরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করব তোমার প্রিয় শখ কি এর ইংলিশ কি হবে হোয়াটস ইওর ফেভারিট হবি নাইস তাহলে হোয়াটস ইওর ফেভারিট হবি তোমার প্রিয় শখ কি এর ইংলিশ কি হবে হোয়াটস ইওর ফেভারিট হবি আমরা সবাই কিন্তু বলবো হ্যাঁ আমরা একটু সবাই বলবো কারণ আজকের এটা খুব ইম্পর্টেন্ট আপনি কাউকে কোশ্চেন করতে চাইলে এটা খুব লাগবে তাহলে তোমার প্রিয় শখ কি ইংলিশ কি হোয়াটস ইওর ফেভারিট হবি ওকে তোমার প্রিয় শখ কি হোয়াটস ইওর ফেভারিট হবি তোমার প্রিয় শখ কি হোয়াটস ইওর ফেভারিট হবি ওকে তুমি কোন রং বেশি পছন্দ করো তুমি কোন রং বেশি পছন্দ করো which color do you like most yes তুমি আচ্ছা আজানটা শেষ হোক হ্যাঁ একটু আজান দিচ্ছি আজানটা শেষ হোক আমরা দুই মিনিটের বিরতি নিলাম আজেন্ডা শেষ হোক আমরা পরে আবার শুরু করবো ইনশাল্লাহ
আমরা কি শুনতে পাচ্ছি প্লিজ? Yes sir. ওকে ঠিক আছে ইনশাআল্লাহ। যেখানে আমরা ছিলাম যে তুমি কোন রং বেশি পছন্দ করো, এর ইংলিশটাকে আমরা কি বলবো? Which color do you like most? আচ্ছা What color do you like most? What color do you like most? তুমি কোন কালার বেশি পছন্দ করো, ইংলিশ কি বলবো? What color do you like most? আচ্ছা তুমি কোন কালার অফ ইওর ফেভারিট লাইক মোস্ট? কেন এত কঠিন করার কি দরকার? হবে না তা না, কিন্তু দেখা গেছে যে আমরা সহজ পারলে কেন কঠিনে যাব। ওকে স্যার, what type of color do you like? আচ্ছা তুমি কোন ফুল বেশি পছন্দ করো? What flower do you like most? তুমি কোন ফুল বেশি পছন্দ করো, ইংলিশ কি হবে? What flower do you like most? আচ্ছা আমরা অনেকে দেখে গেছে অডিও বন্ধ করে রাখছি, এটা বলতে হবে তো, এটা হলো সাথে সাথে বলে স্পোকেনের ফ্লুয়েন্সি নিয়ে আসতে গেলে এটাকে আপনাদের আমার সাথে সাথে বলতে হবে তো। আপনারা যদি অডিও বন্ধ করে বসে থাকেন তাহলে তো হবে না ভাইয়া। তুমি কোন ফুল বেশি পছন্দ করো? What flower do you like most? Okay, তুমি কোন খাবার বেশি পছন্দ করো? What food do you like most? তুমি কোন খাবার বেশি পছন্দ করো? What food do you like most? Okay, what food do you like most? What food do you like most? তুমি কোন মাছ বেশি পছন্দ করো? What fish do you like most? What fish do you like most? তুমি কোন মাছ বেশি পছন্দ করো? What fish do you like most? What fish do you like most? আচ্ছা তুমি কোন খেলা বেশি পছন্দ করো? What play do you like most? What play do you like most? Okay, what play চাইতে সুন্দর স্ট্যান্ডার্ড হলো What game do you like most? What game do you like most? হ্যাঁ তুমি কোন খেলা বেশি পছন্দ করো? What game do you like most? What game do you like most? তুমি কোন সাবজেক্ট বেশি পছন্দ করো? What subject do you like most? What subject do you like most? তুমি কোন সাবজেক্ট বেশি পছন্দ করো? What subject do you like most? তোমার জীবনের লক্ষ্য কি? তোমার জীবনের লক্ষ্য কি কি হবে? আচ্ছা ওকে তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে, এর ইংলিশ কি হবে? Do you want to friendship with me? তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? Do you friend with me? Friendship with me? Do you friend with me? Do you friendship with me? আচ্ছা স্যার, তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে তাহলে উনি কি friendship with me আমার সাথে? With me আমার সাথে। আচ্ছা এটার সঠিক সুন্দর ইংলিশটা হলো ডু ইউ লাইক টু মেক ফ্রেন্ডশিপ উইথ মি, ডু ইউ ওয়ান্ট টু লাইক ফ্রেন্ডশিপ উইথ মি, ডু ওকে ডু ইউ ডু ইউ ওয়ান্ট টু, আমরা যদি ডু কে না দেই, যদি আমরা আরো বেশি পোলাইট করতে চাই তাহলে উড, উড ইউ লাইক টু মেক ফ্রেন্ডশিপ উইথ মি, উড ইউ লাইক টু মেক ফ্রেন্ডশিপ উইথ মি, মেক উড ইউ লাইক, উড ইউ লাইক টু মেক ফ্রেন্ডশিপ, উড ইউ লাইক টু মেক ফ্রেন্ড উইথ মি। আচ্ছা প্রীতুল কি শুনতে পাচ্ছি? প্রীতুল প্রীতুল কি শুনতে পাচ্ছি? প্রীতুল তুমি যে ভাইয়া অডিও বন্ধ করে আছো, মোশারফ হোসেন এবং প্রীতুল দুজনে অডিও বন্ধ করে আছো, আচ্ছা তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে বা বন্ধুত্ব করতে পছন্দ করো? উড ইউ লাইক টু মেক ফ্রেন্ডশিপ, উড ইউ লাইক টু মেক উইথ মি ফ্রেন্ডশিপ উইথ মি? আচ্ছা তোমার কতগুলো বন্ধু আছে? তোমার কতগুলো বন্ধু আছে কি হবে? হাউ মেনি ফ্রেন্ডস ইউ হ্যাভ? হাউ মেনি ফ্রেন্ডস ডু ইউ হ্যাভ? হাউ মেনি ফ্রেন্ডস ডু ইউ হ্যাভ? ওকে তোমার কতগুলো বন্ধু আছে, ইংলিশ কি হবে? How many friends do you have? How many friends do you have? How many friends do you have? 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 How many friends do you have? Do you have? How many friends do you have? কি তোমার সবচেয়ে কাছের বন্ধু বা ভালো বন্ধু? Who is your best friend? Who is the best friend? Who is your best friend? Do you have your best friend? না ডু ইউ হ্যাভ আসবে না কেন? হু ইজ ইয়োর বেস্ট ফ্রেন্ড? হু ইজ ইয়োর বেস্ট ফ্রেন্ড? হু ইজ ইয়োর বেস্ট ফ্রেন্ড অথবা হু ইজ ইয়োর বুজম ফ্রেন্ড?
who is your best friend অথবা who is your bosom friend দুটো সিনোনিম best এর অথবা bosom দুটো বলতে পারি b o w s ও bosom মানে কি close কাছের অন্তরঙ্গ আচ্ছা b o w s b o w s o m bosom b o w s o m bosom আচ্ছা who is your best friend কে তোমার সবচেয়ে কাছের বন্ধু কাছের who is your best friend হ্যাঁ তুমি কিভাবে তার সাথে তোমার বন্ধুত্ব হলো তার সাথে তোমার কিভাবে বন্ধুত্ব হলো How do you make to friend with her? ওকে আমরা এটাকে অনেক ভাবে করতে পারবো বাট সবচাইতে বেস্ট স্ট্যান্ডার্ড হলো গিয়া হাউ ডিড ইউ বিকাম ফ্রেন্ড উইথ হিম অথবা উইথ হার হাউ ডিড ইউ বিকাম ফ্রেন্ড উইথ হিম অথবা উইথ হার ছেলেদের ক্ষেত্রে হলে হিম হবে আর মেয়েদের সাথে বন্ধুত্ব হলে হবে হার হাউ ডিড ইউ বিকাম ফ্রেন্ড উইথ হিম হাউ ডিড ইউ বিকাম ফ্রেন্ড উইথ হিম হাউ ডিড ইউ বিকাম ফ্রেন্ড উইথ হিম তার সাথে তোমার কিভাবে বন্ধুত্ব হলো হ্যাঁ হাউ ডিড ইউ বিকাম ফ্রেন্ড উইথ হিম তুমি রাইট তুমি কোন চাকরি বেশি পছন্দ করো তুমি কোন ধরনের চাকরি তুমি কোন ধরনের চাকরি বেশি পছন্দ করো হুইচ জব হোয়াট কাইন্ড অফ জব ডু ইউ লাইক মোস্ট ওকে তুমি কোন ধরনের জব বেশি পছন্দ করো হোয়াট টাইপ অফ জব ডু ইউ লাইক তুমি কোন ধরনের চাকরি বেশি পছন্দ করো ওকে যদি বলি তুমি কোন ধরনের ব্যবসা বেশি পছন্দ করো হোয়াট টাইপ অফ বিজনেস ডু ইউ লাইক তুমি কি নিউজপেপার পড়ো তুমি কি পত্রিকা পড়ো যার জায়গা থেকে আজান আসতেছে সে একটু মিউট করে রাখবো যার জায়গা থেকে আজান আসতে সে একটু মিউট করে রাখবো সে মনে মনে বলবো হ্যাঁ না আমাদের ক্লাসটা 9টায় শেষ হয়ে যাবে হ্যাঁ 9টায় আমরা ক্লাসটা শেষ করব আমরা ক্লাসটা 9টায় শেষ করে দেব আপনি পরে এর ভিতরে পড়তে পারবেন আপনি দেখা গেছে যে আলাদা করে গিয়ে আপনি 10 মিনিট পড়ে নিলেন সমস্যা নাই কিন্তু আমরা দেখা গেছে যে ই দিব না বিরতি দিব না নামাজের জন্য 10 মিনিট বিরতি দিব না ওকে তাহলে তুমি কোন ধরনের তুমি কি পত্রিকা পড়ো এর ইংলিশ কি হবে আর ইউ নিড ডু ইউ রিড নিউজপেপার ডু ইউ রিড ডেইলি নিউজপেপার ডু ইউ রিড নিউজপেপার অথবা তুমি কি প্রতিদিন নিউজ পড়ো তাহলে ডু ইউ রিড ডেইলি নিউজপেপার স্যার ইউ নিড টু রিড স্যার হ্যাঁ এখানে তো আমার অনেক রিড তিন বলে যাচ্ছে আপনি কি এখানে ইন হবে বুঝি নাই আমরা এই যে এখানে যেমন যে আমরা কি নিউজপেপার মানে পত্রিকা পড়ি এটা কিন্তু অনেকে রিড ইন বলতেছে এটা কি ঠিক আছে মনে হয় না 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 ইন হবে না শুধু রিড হবে ডু ইউ রিড ডেইলি নিউজপেপার ডু ইউ রিড ডেইলি নিউজপেপার তুমি কি প্রতিদিন নিউজপেপার পড়ো ওকে স্যার আচ্ছা তোমার ফেভারিট একাডেমিক সাবজেক্ট কি তোমার ফেভারিট একাডেমিক সাবজেক্ট কি তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছো তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছো কি হবে হাউ মেনি বিউটিফুল প্লেস ঠিক আছে হাউ মেনি বিউটিফুল প্লেস ডিড ইউ গো অথবা বিউটিফুল প্লেস গো দেয়া হাউ মেনি বিউটিফুল প্লেস ডিড ইউ গো তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছো ডিড ইউ গো আচ্ছা ওকে নাইস হাউ মেনি বিউটিফুল এতক্ষণ তো সমানে চিল্লাইছি হ্যাঁ এবার দেখা যাবে কার কত দূর জোর আছে বললো না স্যার হ্যাঁ কি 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 বললে হাউ মেনি বিউটিফুল প্লেস ইউ হ্যাভ গো দ্যাট ইউ গো देयर হ্যালো স্যার How many beautiful places you go there? You have to go there. Did you go there? Right. Did you go there?
ওকে আমরা যাব রুমনার কাছে শুনতে পাচ্ছি খুব দ্রুত হ্যাঁ র‍্যাপিড কোশ্চেন করব অ্যানসার বলবেন তোমার ফেভারিট তোমার প্রিয় শখ কি হোয়াট আর ইউ হবি হোয়াটস ইওর ফেভারিট হবি হোয়াটস ইওর ফেভারিট হবি আচ্ছা তুমি কোন কালার বেশি পছন্দ করো হোয়াট কালার ডু ইউ তুমি কোন ফুল বেশি পছন্দ করো হোয়াট আর ফ্লাওয়ার ডু ইউ লাইক ভেরি মোস্ট হোয়াট ফ্লাওয়ার ডু ইউ লাইক মোস্ট আচ্ছা তুমি কোন খাবার বেশি পছন্দ করো water food do you like তুমি কোন মাছ বেশি পছন্দ করো water fish do you like তুমি কোন খেলা বেশি পছন্দ করো what game do you like most তুমি কোন সাবজেক্ট বেশি পছন্দ করো what subject do you like do you like most তোমার তোমার জীবনের লক্ষ্য কি what's your aim in life what's your aim in life এটা পারা কথা ছিল ওকে তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে do you like me friends ask me না would you like to make friendship with me would you like to make friendship with me তোমার কতগুলো বন্ধু আছে how many friends do you have তোমার সবচেয়ে কাছের বন্ধু কে who is your best friend কেন একসাথে তো এই যে আমরা যখন বলছি তখন কিন্তু ঠিকই সবাই বলতেছিলেন হ্যাঁ আচ্ছা ও আপনি বলেন নাই আচ্ছা তুমি কোন চাকরি বেশি পছন্দ করো what type of job do you like what type of job do you like তুমি কোন খেলা বেশি পছন্দ করো what favorite you like না what type of sports do you like অথবা what type of game do you like okay okay তুমি কিভাবে তার সাথে তোমার বন্ধুত্ব হলো কিভাবে তুমি কিভাবে তার বন্ধু হলে how did you become friend with him or with her ওকে নাইস থ্যাংক ইউ আমরা যেতে চাই হলো রোকসানার কাছে রোকসানা ক্যান ইউ হিয়ার মি হ্যালো জি স্যার শুনতে পাচ্ছি ওকে রোকসানা তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছিলে হাউ মেনি বিউটিফুল প্লেস আর ইউ Did you go? Okay. Tomar priyo shokh ki? What's your favorite hobby? Okay. Tomar priyo mach tomar favorite tumi kon mach beshi pochondo koro? Hi hi. Eta keno partechi na? তুমি কোন মাছ বেশি পছন্দ করো কে পারবো প্লিজ হোয়াট ফিশ ডু ইউ লাইক মোস্ট হ্যাঁ হোয়াট ফিশ ডু ইউ লাইক মোস্ট হাই হাই ওকে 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 রক্সানা আপনি বলবেন তোমার জীবনের লক্ষ্য কি হ্যালো রক্সানা কি শুনতে পাচ্ছেন অনেক ধন্যবাদ আমরা যেতে চাই হলো অনিক সাহা জি স্যার ওকে অনিক তোমার কতগুলো বন্ধু রয়েছে আমার হাউ ডিড তোমার কতগুলো বন্ধু রয়েছে হ্যাঁ হাউ তোমার কতগুলো বন্ধু আছে হাউ মেনি ফ্রেন্ড কে পারবো How many friends do you have? চমৎকার ওকে তুমি কোন চাকরি বেশি পছন্দ করো অনিক বলবেন অন্যরা না পা অনিক না পারলে অন্যরা পরে বলবেন what type of job do you like most do you what, like okay nice তুমি কোন ফুল বেশি পছন্দ করো what type of flower do you like what flower do you like most what flower do you like most আচ্ছা তোমার
তোমার পছন্দের একাডেমিক সাবজেক্ট কি কি? What is your sorry sir আমার কারেন্ট চলে গেছে. একাডেমিক সাবজেক্ট. ওকে. তুমি কোন কালার বেশি পছন্দ করো? কোন রং বেশি পছন্দ করো? What color do you like most? ওকে. তুমি কি প্রতিদিন পত্রিকা পড়ো? তোমার সবচেয়ে কাছের বন্ধু কে? তোমার সবচেয়ে কাছের বন্ধু কে? How did you become friend? না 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 কে পারবো? তুমি কোন খাবার বেশি পছন্দ করো? আচ্ছা তুমি কোন ব্যবসা বেশি পছন্দ করো? তোমার কতগুলো বন্ধু আছে? How many friends do you have? Okay, অনেক ধন্যবাদ, আপনাকে আগে কোশ্চেন করেছিলাম। দেন আমরা যেতে চাই হলো খালিদ, 3-2-1 খালিদ, 3-2-1 শুনতে পাচ্ছি ব্রাদার? খালিদ 3-2-1 খালিদ 3-2-1 খালিদ ব্রাদার, ক্যান ইউ হিয়ার মি প্লিজ? ওকে, সারোয়ার খান শুনতে পাচ্ছি ব্রাদার? সারোয়ার খান, ইয়েস স্যার, আই এম খালিদ স্যার। ওকে খালিদ, ওকে খালিদ, খালিদ আপনি বলবেন যে তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছিলে? ওকে খালিদ কে সাপোর্ট দেন, কে পারবো স্যার? প্রশ্নটা আরেকবার বলেন। কতগুলো সুন্দর জায়গায় গিয়েছো? How many beautiful places did you go? Nice. ওকে খালিদ, এবার আপনার জন্য। আচ্ছা তুমি কোন খেলা বেশি পছন্দ করো? খালিদ বলবেন। মিউট করে রাখেন না, আনমিউট করেন খালিদ, মিউট করে রাখেন না, আনমিউট করেন। হ্যাঁ, তুমি কোন খেলা বেশি পছন্দ করো স্যার বলেন স্যার? হ্যাঁ, একজনের যদি, ওকে, তোমার জীবনের লক্ষ্য কি? What's your aim in life? ওকে, তুমি কোন মাছ বেশি পছন্দ করো? What fish do you like most? What fish do you like most? ওকে, তুমি কোন ফুল বেশি পছন্দ করো? What flower do you like most? ওকে, তুমি কোন সাবজেক্ট বেশি পছন্দ করো? What subject do you like most? সহজ, তোমার কতগুলো বন্ধু আছে? অনেক বেশি ধন্যবাদ। এমডি মোশাররফ হোসেন ব্রাদার, ক্যান ইউ হিয়ার মি? এমডি মোশাররফ হোসেন, জি স্যার। ওকে, রোমানা আপনি একটু মিউট করেন, রোমানা একটু মিউট করেন। আচ্ছা মোশাররফ হোসেন ব্রাদার, ইউ, আপনার জন্য, তুমি কোন খাবার বেশি পছন্দ করো? তুমি you like do what food do you like, what food do you like most? তুমি কোন খাবার বেশি পছন্দ করো? হ্যাঁ, তুমি কোন ফল বেশি পছন্দ করো? What like do food কোন ফল আর ফ্রুট আছে কে পারবো প্লিজ? What fruit? এটা ফুড হলো, F W D, ফুড মানে হলো খাবার, আর এটা হবে ফ্রুট। What fruit do you like most? তুমি কোন ফল বেশি পছন্দ করো? ওকে মোশাররফ ভাই, আপনি বলেন যে তোমার জীবনের লক্ষ্য কি? হ্যাঁ, আপনাদেরকে বলি নাই, আপনাদেরকে বলি নাই, মোশাররফ ভাই আপনি বলেন। হ্যাঁ, তোমার জীবনের লক্ষ্য কি? আপনি না বললে এটাও বলতে পারেন, হোয়াট ইজ ইউর এম ইন লাইফ, এটাও বলতে পারেন।
আমরা আগে শিখতাম হোয়াট ইজ ইউর মিন লাইফ, হোয়াট এবং ইজ কে আলাদা করে বলতাম, এখন আধুনিক ইংলিশে হোয়াট এবং ইজটাকে একত্রে বলতে হয় ওয়ার্ডস, ওয়ার্ডস, হ্যাঁ ওয়ার্ডস, হোয়াটস ইউর মিন লাইফ, আর আপনি যদি বলেন হোয়াট ইজ ইউর মিন লাইফ এটাও হবে, বাট ওটা হলো সেকালের ইংলিশ, হ্যাঁ আধুনিক ইংলিশ হলো হোয়াটস ইউর মিন লাইফ, হোয়াটস ইউর মিন লাইফ। ওকে, আর তোমার কতগুলো বন্ধু আছে? What's your many friends? না, আগে বুঝতে হবে তোমার কতগুলো, কতগুলো ইংলিশ হলো হাউ মেনি, হাউ মেনি, হ্যাঁ হাউ মেনি ফ্রেন্ডস ডু ইউ হ্যাভ, হাউ মেনি ফ্রেন্ডস ডু ইউ হ্যাভ। আচ্ছা, তুমি কি প্রতিদিন নিউজপেপার পড়ো? What's you না what are তো কি এখানে তো বলছে, তুমি কি প্রতিদিন নিউজপেপার পড়ো? ডু ইউ রিড ডেইলি নিউজপেপার? ডু ইউ রিড ডেইলি নিউজপেপার? ওকে, পিতুল এর কাছে যেতে চাই। পিতুল ব্রাদার, ক্যান ইউ হিয়ার মি প্লিজ? পিতুল তোমার কতগুলো বন্ধু আছে? কে তোমার সবচেয়ে কাছের বন্ধু? তুমি কিভাবে তার সাথে তোমার বন্ধুত্ব হলো? How did you become friend with him? অথবা উইথ হার? ওকে ওকে, তুমি কোন চাকরি বেশি পছন্দ করো? What kind of job do you like most? ওকে, তোমার ফেভারিট সাবজেক্ট কি? What is your favorite subject? Okay, তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছিলে? How many beautiful place do you go? Okay, how many beautiful place do you go? এর অর্থ হলো তুমি কতগুলো সুন্দর জায়গায় যাও, আর গিয়েছিলে যখন past tense দিয়ে বলবো তখন হবে did you go? How many beautiful place did you go? তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছিলে, আর যদি বলি সুন্দর জায়গায় যাও, তুমি কতগুলো সুন্দর জায়গায় যাও, তখন হবে how many beautiful place do you go? আর যদি বলি past tense দিয়ে বলি তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছিলে, ল বলি মতলবের ল, তখন হবে হাউ মেনি বিউটিফুল প্লেস ডিড ইউ গো। ওকে, অনেক বেশি ধন্যবাদ পিতুলকে। আমরা যেতে চাই হলো সারোয়ার খানের কাছে। জি স্যার। সারোয়ার খান, ওকে, তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছিলে? হাউ মেনি বিউটিফুল, হাউ মেনি বিউটিফুল বিউটিফুল প্লেস ডিড ইউ গো, ডিড ইউ গো। আচ্ছা, তোমার প্রিয় শখ কি? তখন তো ফাটাই দিচ্ছেন সবার সাথে। এখন সারোয়ার কি শুনতে পাচ্ছি? জি স্যার। বলেন তোমার প্রিয় শখ কি? এত সহজ জিনিস পারি না, কে পারবে এটা? হোয়াটস ইওর ফেভারিট হবি স্যার? হোয়াটস ইওর ফেভারিট হবি? হোয়াটস ইওর ফেভারিট হবি? হ্যাঁ। আচ্ছা, তুমি কোন মাছ বেশি পছন্দ করো? তোমার কতগুলো বন্ধু আছে? কেন মনে আসার দরকার নাই তো, কতগুলো বন্ধু আছে, কে পারবো? How many friends do you have? How many friends do you have? ওকে, স্যার আপনি বলেন যে তুমি কোন চাকরি বেশি পছন্দ করো? What type of job do you like? ওকে, অনেক বেশি ধন্যবাদ। অনিক শাহকে জিজ্ঞেস করেছি, স্যার আমাকে জিজ্ঞেস করা হয়নি। ওকে, ঠিক আছে। শুভ, আপনি বলেন যে তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছিলে? How many beautiful place did you go? Nice. তোমার প্রিয় শখ কি? What's your favorite hobby? তোমার জীবনের লক্ষ্য কি? What's your aim in life? কে তোমার সবচেয়ে কাছের বন্ধু? Who is your best friend? কিভাবে তোমার তার সাথে তোমার বন্ধুত্ব হলো? বন্ধুত্ব হলো did you become friend with him? তুমি কোন চাকরি বেশি পছন্দ করো? What type of job do you like most? তুমি কোন ব্যবসা বেশি পছন্দ করো?
hot business do you like most? Okay, tumi kon phul beshi pochondo koro? Hot flower do you like most? Acha, tomar jiboner lokkho ki? What's your aim in life? Tomar koto gulo bondhu ache? How many friends do you have? Okay, onek beshi dhonnobad. Amra jete chai holo okay, Abjal bhaiyer kache jete chai. Okay, Abjal bhai, tomar jiboner shok ki? What is your favorite hobby? Okay, tomar jiboner lokkho ki? What's your aim in life? What's your aim in life? Acha, tumi kon subject beshi pochondo koro? No. What subject do you like most? Okay, tumi kon kaj beshi pochondo koro? What work do you like most? What work do you like most? Acha, tumi kon khabar beshi pochondo koro? What food do you like most? Acha, tumi kothay jete beshi pochondo koro? কোন জায়গা বেশি পছন্দ করো? তুমি কোন জায়গা বেশি পছন্দ করো? What place do you like most? Okay, what place do you like most? তোমার কতগুলো বন্ধু আছে? How many friends do you have? Do you have? Okay, কে তোমার কাছের বন্ধু? Who is your best friend? Who is your best friend? Right. কিভাবে তার সাথে তোমার বন্ধুত্ব হলো কিভাবে? Sorry. কে পারবো প্লিজ? How did you become friend with her? যদি ছেলে হয় তাহলে him, মেয়ে হলে her. Okay. Her. Okay. তুমি কি প্রতিদিন পত্রিকা পড়ো? Do you read daily newspaper? তোমার পছন্দের একাডেমিক সাবজেক্ট কোনটি? What's your favorite academic subject? আচ্ছা তুমি কোন কালার বেশি পছন্দ করো? What color do you like most? অনেক বেশি ধন্যবাদ। আমরা যেতে চাই হলো আমজাদ ভাইয়ের কাছে। Yes sir. Okay, আমজাদ ভাই, তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছিলে? How many beautiful places did you go? Okay. আচ্ছা তোমার জীবনের মানে তোমার জীবনের লক্ষ্য কি? What's your aim in life? Okay. তোমার কতগুলো বন্ধু আছে? How many friends do you have? Okay. কে তোমার সবচেয়ে কাছের বন্ধু? Who is your best friend? Okay. তুমি কোন খেলা বেশি পছন্দ করো? What's your favorite hobby? Now, what game? Do you like most? Okay. তুমি কোন ব্যবসা বেশি পছন্দ করো? What type of business do you like most? Okay. তোমার সবচেয়ে কাছের বন্ধু কে? Who is your best friend? তুমি তার সাথে তোমার কিভাবে বন্ধুত্ব হলো? How did you become friends with him or her? Okay. তুমি কোন খাবার বেশি পছন্দ করো? What food do you like most? অনেক ধন্যবাদ। আমরা ফরিদ ব্যাপারী কাছে যেতে চাই। ফরিদ ব্যাপারী, ব্রাদার, ক্যান ইউ হিয়ার মি? Yes sir, I can hear. Okay, ফরিদ ব্যাপারী ভাইয়া, আপনি বলবেন তোমার প্রিয় শখ কি? What's your favorite hobby? তোমার জীবনের লক্ষ্য কি? What's your aim in life? তুমি কি প্রতিদিন পত্রিকা পড়ো? Do you read daily newspaper? তুমি কোন ফুল বেশি পছন্দ করো? What flower do you like most? Okay, তুমি কোন জায়গা বাংলাদেশের কোন জায়গা বেশি সবচেয়ে পছন্দ করো? What place do you like most in Bangladesh? Okay, তোমার কতগুলো বন্ধু রয়েছে? How many friends do you have? কে তোমার সবচেয়ে কাছের বন্ধু? Who is your best friend? তুমি তার সাথে তোমার বন্ধুত্ব হলো কিভাবে? How did you become friend with him? তুমি কি প্রতিদিন পত্রিকা পড়ো? Do you read daily newspaper? Okay, তুমি কোন মাছ বেশি পছন্দ করো? What fish do you like most? অনেক বেশি ধন্যবাদ। আমরা ওমর ফারুকের কাছে চলে যেতে চাই। ওমর ফারুক ভাই, শুনতে পাচ্ছি ব্রাদার?
Yes, sir. Okay, Omar Farooq bhai, tumar priyo shok ki? What's your aim in life? Tumar priyo shok. What's your hobby? What's your favorite hobby? What's your favorite hobby? Okay, tumar jibone lokkho ki? What's your aim in life? What's your aim in life? Tumi kon color beshi pochondo koro? What's color do you like most? Okay, tumi kon mach beshi pochondo koro? What fish did you like most? What fish do you like most? Acha, tumi kon subject beshi pochondo koro? What subject do you like most? Acha, tumi kon chakri beshi pochondo koro? What job do you like? Tomar koto gulo bondhu ache? How many friends do you have? Ke tomar sobcheye kacher bondhu? Who is your best friend? Okay, who is your best friend? তুমি কিভাবে তার সাথে তোমার বন্ধুত্ব হলো? How did become friends here? With him. তুমি কি প্রতিদিন পত্রিকা পড়ো? Do you read daily newspaper? Okay, nice. Thank you. আমরা যেতে চাই হলো রাত্রির কাছে। রাত্রি বলেছি ভাইয়া? জি না স্যার। Okay, রাত্রি আপনি বলেন যে তোমার পছন্দের একাডেমিক সাবজেক্ট কি বা তুমি তোমার ফেভারিট একাডেমিক সাবজেক্ট কি? হোয়াট ইজ ইওর ফেভারিট একাডেমিক সাবজেক্ট? তুমি কতগুলো সুন্দর জায়গায় গিয়েছিলে? হাউ মেনি প্লেস ডু ইউ হাউ মেনি বিউটিফুল প্লেস হাউ মেনি বিউটিফুল প্লেস ডু ইউ গো? তুমি কোন চাকরি বেশি পছন্দ করো? হোয়াট টাইপ অফ জব ডু ইউ লাইক মোস্ট? ওকে, তোমার কতগুলো বন্ধু রয়েছে? How many friends do you have? তো তুমি কিভাবে তার সাথে তোমার বন্ধুত্ব হলো? How did you become friends with her or him? Okay, না দুইটা একসাথে বলা যাবে না, একটা বলতে হবে। হ্যাঁ, ওকে, তোমার সবচেয়ে কাছের বন্ধু কে? Who is your best friend? তোমার জীবনে লক্ষ্য কি? What is your aim in life? ওকে, তোমার কোন মাছ বেশি পছন্দ করো? What fish do you like most? তুমি কোন খাবার বেশি পছন্দ করো? What food do you like most? তুমি কোন খেলা বেশি পছন্দ করো? What type of game do you like most? তুমি কি প্রতিদিন পত্রিকা পড়ো? Do you read a daily newspaper? Okay, nice. Thank you. এরপরে কে আসি? বলি নাই এখনো? এখনো বলি নাই এমন কেউ আসি? No, sir. Okay, nice. এবার আমরা যাব হলো অ্যানসারে। আমরা এতক্ষণ কোশ্চেন নিয়ে এসেছিলাম, হ্যাঁ, কিভাবে আমরা কোশ্চেন করব এটা মোটামুটি শিখেছি। আপনারা কি মনে করেন, এগুলো জানা দরকার আছে কিনা আমাদের? Yes, sir. স্যার, একটা ভালো লাগছে স্যার, অনেকটা ভালো লাগছে। হ্যাঁ, বুঝি নাই স্যার, এটা ঠিক আছে স্যার, পড়া হয়ে গেছে স্যার। আচ্ছা স্যার, পড়া হয়েছে কিন্তু একটু গ্যাপ রয়ে গেছে স্যার। হ্যাঁ, হোয়াট আর হুইস এর ব্যবহারটা একটু বললে ভালো হতো স্যার, মানে কোন জায়গায় হোয়াট হবে, কোন জায়গায় হুইস হবে, এটা একটু জানা দরকার স্যার। আচ্ছা, আলাদা আলাদা। ওকে, ঠিক আছে। দেখা গেছে যে ওটা নিয়ে ডাব্লিউএস ওয়ার্ড এর একটা আলাদা পার্ট আছে। হ্যাঁ, ডাব্লিউএস ওয়ার্ড এর দেখা গেছে হোয়াট এর ব্যবহার কখন হবে, হুইস এর কখন হবে, হোয়ার এর কখন হবে, হাউ এর কখন হবে, হোয়াই এর কখন হবে, তারপরে হলো আপনার হাউ লং এর কখন হবে। জি স্যার, আমি হোয়াটস রিলেটেড যেটা আছে এটার কথাই বলছি। হোয়াটস, ওকে, ঠিক আছে, ইনশাআল্লাহ এটার আমাদের একটা পার্টি আছে। আমরা ওই দিনের এটা হোয়াট এর যতগুলো হোয়াট আছে পৃথিবীতে, যতগুলো হোয়াট আছে সবগুলো হোয়াট নিয়ে আমাদের একটা সেশন থাকবে। ওই দিন শুধু হোয়াট নিয়ে আলোচনা করব এবং হোয়াট দিয়ে সেন্টেন্স মেকিং করাবো। আমার মনে হয় একদিনে শেষ হবে না স্যার। একদিনে হবে না, রাইট, কারণ এখানে হোয়াট দিয়ে মোটামুটি 30 থেকে 40 টা পয়েন্ট আছে খালি হোয়াট দিয়ে, মানে হোয়াট, হুইচ, হাউ, হোয়েন, হোয়ার এরকম করে দেখা গেছে ডাব্লিউএস ওয়ার্ড এর 30 থেকে 40 টা আছে। তো এগুলো দেখা গেছে যে এই পৃথিবীতে যত ডাব্লিউএস ওয়ার্ড আছে সবগুলোকে একত্রে করছি একটা জায়গায় আছে। ও, তো ওটা দেখা গেছে মাথায় থাকলে ইনশাআল্লাহ এক পেজের ভিতরে আজীবন ডাব্লিউএস ওয়ার্ড হয়ে যাবে। তো ঠিক আছে ইনশাআল্লাহ, এবার আমরা অ্যানসারে যাব। কত বাজে দেখেন তো? থ্যাংক ইউ স্যার। 8:53 বাজে, 53 বাজে, আমরা 9টা পর্যন্ত পড়ব। আচ্ছা, এবার আমরা যাব হলো এটার অ্যানসারে যাব। তো অ্যানসারে দেখি যে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এরপরে দেখি কি অ্যানসার আসে, এরপরে আবার আমরা অ্যানসার এভাবে ধরবো। ওকে,
আমি আপনাদেরকে কোশ্চেন করলাম, আপনার আপনার জায়গা থেকে সবাইকে একই কোশ্চেন করলাম যে হোয়াটস ইউর ফেভারিট হবি? My favorite hobby is reading book. My favorite pro hobby is playing football. Okay. এক একজন এক এক কথা বলছে, কেউ বলছে মাই ফেভারিট হবি ইজ ফুটবল, মাই ফেভারিট হবি ইজ ফুটবল, আমার ফেভারিট হবি হলো ফুটবল, এটা কোনো কথা? এটা হতে পারে মাই ফেভারিট হবি ইজ প্লেইং ফুটবল, তাহলে একটা কথা ছিল ফুটবল খেলা, কিন্তু সে বলছে কি না আপনার কথা বলি নাই, অনেকে বলছে মাই ফেভারিট হবি ইজ ফুটবল, তার মানে কি তার ফেভারিট হবিটা হলো তার প্রিয় শখ হলো একটা ফুটবল হওয়া, এটা হতে পারে মাই ফেভারিট হবি ইজ ট্রাভেলিং, মাই ফেভারিট হবি ইজ রিডিং বুকস, মাই ফেভারিট হবি ইজ প্লেইং ফুটবল, মাই ফেভারিট হবি ইজ প্লেইং চেস, তাস খেলা, মাই ফেভারিট হবি ইজ playing cricket. Good. Okay. Second question, Ashi. What color do you like most? Blue and red. No, no. Ota bolle hobe na. Blue and red. Egula bolle hobe na. Question je bhabe kora hoyse. My favorite color is yellow. Okay. Tale question kora hoyse. What color do you like most? Tumi kon color beshi pochondo koro? Keu bolche my favorite color is yellow. Keu bolche my favorite color is red. My favorite color is white. Okay, nice. Second, ami arekta question korlam. Why? Kyan? Sir, etu ki ar bikalpo kono answer ache sir? Bikalpo apnar ekta question er answer apni 50 bhabe dite paren, kono somoshya nei. Ekta question er answer apni 50 bhabe dite paren. Apnake ami question korchi je what color do you like most? Apnar kon color beshi pochondo? Apni bolte paren yellow. Shesh, answer shesh. Ami boli. Apni bolchen ki yellow, answer shesh. Apni bolchen je I like yellow. তার মানে অ্যানসার শেষ। আপনি বলছেন আই লাইক মোস্ট ইয়েলো, অ্যানসার শেষ। আপনি বলছেন যে আই লাইক মোস্ট ইয়েলো কালার, অ্যানসার শেষ। আপনি আবার বলছেন যে মাই ফেভারিট কালার ইজ ইয়েলো, অ্যানসার শেষ। তার মানে একটা কোশ্চেনের অ্যানসার আপনি বিভিন্ন ভাবে দিতে পারেন। দেখবেন চাইনিজরা, জাপানিজরা, ইরানিরা, পাকিস্তানিরা যখন বাংলাদেশে আপনার যখন আন্তর্জাতিক মেলা হয়, ইন্টারন্যাশনাল ফেয়ার যেটা হয়, আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা ওই যে আপনার চিনমতি সম্মেলন কেন্দ্রের পাশে হয়, তখন তারা দেখা গেছে যে অনেক পাথরের আংটি ঠাংটি এটা নিয়ে বসে, তখন আপনি বলেন যে হাউ মাচ, আপনি ওইটা ধরেন আর বলেন কি হাউ মাচ, আপনি কিন্তু বলেন না যে হোয়াট ইজ দ্য প্রাইস অফ দিস প্রোডাক্ট, এই প্রোডাক্টের দাম কত, এত কিছু বলেন না, আপনি বলেন কি হাউ মাচ, সে আবার বলে কি 90 টাকা, 100 টাকা, শেষ। তার মানে কি কোশ্চেনের অ্যান্সার বিভিন্ন ভাবে করা যায়, ছোট করে করা যায়, বড় করে করা যায়। হ্যাঁ, এখন তারা যে কথাটা বলে, হ্যাঁ তারা যেটা বলে এটাকে বলে ইনফরমাল ইংলিশ, এটাকে বলে কমিউনিকেটিভ ইংলিশ অথবা ইনফরমাল ইংলিশ। কমিউনিকেটিভ ইংলিশ এর মানে কি, কমিউনিকেশন করতে পারলেই আলহামদুলিল্লাহ, আপনি যাহা বলছেন আর একজনে তাহা বুঝে, সে অ্যান্সার দিছে ওই অ্যান্সারটা আপনি বুঝছেন, দ্যাট ইজ কল কমিউনিকেশন ইংলিশ। এটাকেই বলা হয় কমিউনিকেটিভ ইংলিশ, মানে কমিউনিকেশন করতে পারছি এনাফ। বাট আপনি যদি দেখা গেছে যে বিদেশে একটা মেইল পাঠান, হ্যাঁ বিদেশে একটা দেখা গেছে গার্মেন্টস এর একটা মেইল পাঠান, তখন আপনাকে চিন্তা করতে হবে যে আমার এই সেন্টেন্সটা যেন রং না হয়, এক, দুই নম্বর হলো আমার যেন স্পেলিং মিস্টেক না হয়, দুই আমার গ্রামাটিক্যাল যেন মিস্টেক না হয়, তিন এটাকে বলে ফর্মাল ইংলিশ। বোঝা গেল? তার মানে ফর্মাল এন্ড ইনফর্মাল ইংলিশ। ইনফর্মাল ইংলিশ মানে এটা হলো কমিউনিকেটিভ ইংলিশ, আপনি যা বলছেন আরেকজন বুঝতে পারলেই হলো। আপনি গেছেন টার্কিতে, তুরস্কতে গেছেন, গিয়া বলতেছেন এই ট্যাক্সি, ট্যাক্সিওয়ালা আসছে, আপনি বলতেছেন যে কিছুই সে ইংলিশ বোঝে না, আপনি তারে বলতেছেন গো টু ইস্তাম্বুল, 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 তখন সে বলছে ইয়েস ইয়েস বুঝছি। হ্যাঁ, দ্যাট ইজ কল কমিউনিকেশন ইংলিশ। তার মানে আপনি যা বলছেন সেটা বুঝলেই হলো, আবার সে যেটা বলছে এটা আপনি বুঝলেই হলো, ভুল হোক আর যাই হোক বুঝতে পারাটাই হলো, এই বুঝতে পারাটাকেই বলে কমিউনিকেশন ইংলিশ, কমিউনিকেশন করতে পারলেই হলো। আর ফর্মাল ইংলিশ যেটা, ফর্মাল ইংলিশ যেটা, সেই ফর্মাল ইংলিশ যেটাকে আমরা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বলি, ফর্মাল ইংলিশ বলি, যেটা যেটা আমরা মেইলে ইউজ করি, আমরা কোনো কন্টেন্টে ইউজ করি, আমরা কোনো দেখা গেছে যে প্যারাগ্রাফে কোনো আমরা এসে লিখতে যেটা আমরা ইউজ করি, সেটা দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট। এখানে গ্রামাটিক্যাল মিস্টেক করা যাবে না, এখানে এই যে শর্টকাট অ্যান্সার দেওয়া যাবে না, এখানে দেখা গেছে যে আপনার ই করা যাবে না, দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট। আমজাদ ভাই আপনি কি বুঝছেন কিনা এই জায়গাটা? আমরা যেখানে ছিলাম, তাহলে আমরা বলেছি যে হোয়াট কালার ডু ইউ লাইক মোস্ট, আপনারা কি বলেছেন
my favorite color is my yellow কেউ বলেছেন white এর পরবর্তী কোশ্চেন আমি করলাম why কেন তখন কি आंसर দিবেন because I love sunflower হ্যাঁ high color because ওকে আমি আবার কোশ্চেন করি যে what color do you like most My favorite color is green. My favorite color is yellow. Your favorite color is okay. Your favorite color is green. Abjal bhai, why? Because Nasser is green. Okay, Nasser is green. Okay, Roxana, your favorite color is yellow. Yellow, why? Because I love sunflower. Okay, you like sunflower. That is fine. Okay. অনেকে দেখা গেছে যে কে জানি বললো যে my favorite color is white. হ্যাঁ, কে আমার পছন্দের কালার হলো কি সাদা. অ্যানসারটা কোশ্চেন করা হয়েছে হোয়াই কেন আপনি বলতে পারেন যে ইট ইজ দ্য সিম্বল অফ পিস এটা হলো শান্তির প্রতীক হ্যাঁ শান্তির প্রতীক সিম্বল অফ পিস আচ্ছা সেকেন্ড কোশ্চেন হোয়াট ফ্লাওয়ার ডু ইউ লাইক মোস্ট আই লাইক মোস্ট রোজ ওকে আই লাইক মোস্ট বেলি ওকে বেলি ওকে হোয়াই বিকজ it blooms good okay jara boltechen na ektu pore ashtechi abar apnader kache okay what food do you like most what food do you like most I like most I like most biryani khichuri sob kichu sir biryani I like most biryani okay question koche why why It is very tasty because it is very tasty. Or it is very delicious. Okay, what fish do you like most? My favorite fish is Ilsha fish. Ilsha. Okay, my favorite fish is Ilsha fish. Why? Karan le sad lage. It is very delicious and is a national fish. And national fish. Okay. What game do you like most? I like most playing football. Okay. I like most playing football. Okay. Like what? Cricket. আপনাকে খেলা কোন খেলা বেশি পছন্দ করেন? খেলতে পছন্দ করেন এটা বলে নাই বলছো হোয়াট গেম ভলিবল প্লেইং ভলিবল ওকে আই লাইক ফুটবল আই লাইক টু প্লে লুডু লুডু স্যার এখানে কি প্লেইং হবে না প্লে হবে স্যার হোয়াট গেম ডু ইউ লাইক মোস্ট আই লাইক কোন খেলা বেশি পছন্দ করেন জি স্যার হ্যাঁ আই লাইক মোস্ট ফুটবল বললে এখানে খেলাও বুঝাবে হ্যাঁ যে কারণ এটা বলছে যে কোন খেলা বেশি পছন্দ করেন কোন খেলা খেলতে না আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা আই লাইক মোস্ট ফুটবল ওকে ফুটবল আই লাইক মোস্ট ক্রিকেট অথবা আই লাইক মোস্ট ক্রিকেট ওকে আচ্ছা আমার একটা ফোন আসছে আমি একটু 1 সেকেন্ড ধরি ঠিক আছে ঠিক আছে ওকে স্যার আমি দেখব অন্ধকারে কি করছ লাইট ধরে লো আবার জ্বর আসছিল বলে এখনই ছবি তুলে দিচ্ছি ঠিক আছে তাহলে একটু লিখি আমরা একটু লিখি আমরা হোমওয়ার্ক গুলো একটু লেখেন জি স্যার নাম্বার 1 লেখেন টপিক ডিসকাশন
topics discussion. Yeah, topics discussion. About Saint Martin. Yes, sir. Topic discussion about Saint Martin. Okay. Alphabet kunta chilo? Onik Shaha, Onik Bolento? Q. Alphabet Q, right? Q. Alphabet Q. Diye 10 word make kora ebong sentence make kora. Alphabet Q. Okay, not Q. Amra bolechi. Amra boli question. It will be question. Amra boli queen. It will be queen. Kha. Queen. Right. So sentence. Christian. Okay. Jemon she's very beautiful queen. Queen. Right. Amra boli ki queen bolle boli ki. দেখা গেছে ভেরি বিউটিফুল কুইন আর খ বললে হয় কুইন অ্যানসারটাও হয় শি ইজ ভেরি বিউটিফুল কুইন আমরা বলি কোশ্চেন আমাদের পরীক্ষার কোশ্চেন খুবই কঠিন আওয়ার এক্সাম কোশ্চেন ইজ সো টাফ আর আপনি যদি কোশ্চেন বলেন তাহলে আসবে আওয়ার এক্সাম কোশ্চেন ইজ ভেরি টাফ আপনি দেখা গেছে যে বলতেছেন যে কোয়াইট মানে শান্ত আপনি বলতেছেন যে প্লিজ কিপ কোয়াইট আপনি বলতেছেন প্লিজ কিপ কোয়াইট তার মানে এই কিউ দিয়ে ওয়ার্ড মেক করা এবং সেন্টেন্স মেক করা এটা ছিল এরপর স্ট্রাকচার স্ট্রাকচার কত ছিল এটা কয়টা সিলেক্ট করি করতে হবে স্যার 5 স্যার ছিল 5 হ্যাঁ স্ট্রাকচার নাম্বার 5 স্ট্রাকচার হ্যাঁ এটা কয়টা সেন্টেন্স তৈরি করতে লাগবে স্যার 10টা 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 ওয়ার্ড কিউ দিয়ে 10টা ওয়ার্ড তৈরি করবেন এবং 10টা সেন্টেন্স ওই ওই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স আচ্ছা স্যার ওটা সব করছি না আজকে তো জিজ্ঞেস করতে পারিনি আগামী ক্লাস জিজ্ঞেস করব এটাই থাকবে পড়া ওটাই বলতেছি সবাইকে যারা ছিল না তাদেরকে বলে দিচ্ছি তো স্ট্রাকচার নাম্বার 5 এটাই থাকবে পড়া স্ট্রাকচার নাম্বার 5 দিয়ে 10টা সেন্টেন্স মেক করা এরপর ভোকাবুলারি ভোকাবুলারি ছিল কত থেকে কত 50 থেকে 60 ভোকাবুলারি 50 থেকে 60 আমি গ্রুপে ছবি তুলে দিব আর দেখা গেছে যে ছবি তোলা আছে উপরে দেখলেও পাবেন এরপরে হলো শর্ট স্পিচ কত থেকে কত ছিল শর্ট স্পিচ 1 থেকে স্যার লাস্ট পর্যন্ত লাস্ট লাস্ট পর্যন্ত ওকে 39 পর্যন্ত ছিল এরকম 39 হ্যাঁ আর হলো আজকে যেটা পড়া জিজ্ঞেস আজকে যেটা কোশ্চেন আছে এটা আগামী কালকে এটার অ্যানসারটা জিজ্ঞেস করব আমি আগে শিখাই দিব তারপরে আবার অ্যানসারটা আই করব আজকের মতো করে অ্যানসারটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন ইনশাআল্লাহ বাট আবারো শেষে আবারো বলতে চাই যে প্লিজ অনলি কোচিং সেন্টার ইজ নট এনাফ ফর এনহ্যান্স ইওর ফ্লুয়েন্সি ইউ হ্যাভ টু প্র্যাকটিস ইন ইওর হোম বিকজ মোস্ট অফ দ্য টাইম ইউ এক্সপেন্ড দেয়ার সো প্লিজ ইউ প্র্যাকটিস উইথ ইওর ফ্রেন্ড ইনশাআল্লাহ আই থিঙ্ক দ্যাট ইউ ক্যান ইম্প্রুভ সো ফাস্টার ইনশাআল্লাহ সো থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফেজ মঙ্গলবারে ক্লাস হবে স্যার ইয়েস মঙ্গলবারে হবে মঙ্গলবার রাত 8টায় আল্লাহ হাফেজ ওকে স্যার আসসালামু আলাইকুম সালাম আলাইকুম